যেমন আমরা ধান বনি, এক বিঘে ধান মনে করেন যে এক বিঘে বই ধান মনে করেন এই 30 মণ ধানই হইলো। ধান লাগাইনে বাদ দিয়ে আপনি ঘাস চাষ করেন আর আপনি এই গারলের ফার্ম দেন, দেখেন আপনার মানে ওই যদি 30,000 টাকা আপনার মানে সারা বছর 30,000 টাকা হবে। আর যদি ঘাস বনেন তাহলে আপনি 2 থেকে 2.5 লাখ টাকা আপনার ইনকাম হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, আজকের এই ভিডিও করতে এসে অনেকটাই অবাক হলাম এই জন্য যে আমরা সচরাচর জানি মাচাতেই ভেড়া পালন করা হয়, কিন্তু না, হআলম ভাই মাচা নয় মাটিতেই পালন করছেন প্রায় অর্ধশত ভেড়া। এই ভেড়াগুলো কিভাবে পালন করছেন, আয় ব্যয়, ক্রয় বিক্রয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো হআলম ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আশা করছি ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হআলম ভাই কেমন আছেন? আল্লাহ খুব ভালো লাগছে ভাই। যাক আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, যার জন্য বিশেষ করে আপনার এই গারল ভেড়া দেখতে আসা। সবগুলো তো হাই ক্রস আর? হ্যাঁ, আমার সব হাই ক্রস, সবগুলো হাই ক্রস। আর দু চারটা মনে হয় দেশি আছে, দেশাল আছে দুই একটা দেশি আছে। তো আসলে এই যে গারল ভেড়া পালন করছেন, বেশি ভেড়া পালনের সাথে সম্পৃক্ত হলেন কত বছর আগে, কিভাবে শুরুটা ছিল? এই শুরু আছিল আমরা প্রথম মানে আমার দেশাল ভেড়া ছিল। দেশাল ভেড়ার থেকে আমি মনে করেন যে আমরা পরে যা 2টা ভেড়া অরিজিনাল গারল কিনে নিয়ে আসি, একটা পাটা কিনে নিয়ে আসি। ও হচ্ছেন আমার ধীরে ধীরে মনে করেন দেশাল ভেড়ার পেতে আমার এই যে ক্রস ভেড়াগুলো মানে আস্তে আস্তে জন্মে যায়। এখন মনে করো যে আমরা ম্যাক্সিমামগুলো হাই ক্রস হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এখন সব আমার ভেড়া আছে প্রায় 20 বছরের মতন। 20 বছর। অর্থাৎ এই খামারের সাথে সম্পৃক্ত আপনার কত বছর? গরু পালনের সাথে? গরু পালনের সাথেই আজ 20-22 বছরই। 20-22 বছর। অর্থাৎ আপনার খামারে যখনই যুক্ত হলেন তখন থেকেই শুরু করলেন ভেড়া পালন। সব মিলে এখন কতগুলো আছে? এখন সব মিলে ভেড়া আছে আমার হলো 50-55টা আছে। 55টা ভেড়া পালন করছেন, অনেকগুলোই তো একসাথে। তো সেই ক্ষেত্রে যে ভেড়া পালন করছেন, ভেড়া পালন করতে গেলে আমরা প্রথমেই যেটা লক্ষ্য করি খাবার। তো কী ধরনের খাবারগুলো খাওয়া? এই খাবার আমি গরুর হাতে মনে করেন যে গরুর হাতে আমি বসি টুসি খাওয়াই। আপনার ওই যে খড় আছে, ওই খ্যার খায় আর ওই বসি খালি গরুর হাতে মনে করেন যে যায় আসে, এই যে কোনো সমস্যা হয় না। খাওয়াইনি আমার প্রথম মানে ওই বর্ষায় যখন আমি গরুলিও যখন বাড়িতে যাই তখন আমার বেড়া ওই বসি আর খ্যার খায়। আর ওই বাছুরের মধ্যেই দেউনি থাকে, কোনো কিছু বাড়তি খাওয়ার আর কোনো কিছু লাগে না। এমনি কাঁচা ঘাস খাওয়াচ্ছে? কাঁচা ঘাস এই মানে গরু যখন আবার বাতানে আসে আপনার অগ্রহায়ণ মাসের থেকে শুরু করে আষাঢ় মাস পর্যন্ত খাবে কাঁচা ঘাস খাবে। মাঠে কি সরাসরি ছেড়ে দেওয়াই থাকবে এরকম? ওই গরুর হাতে ছাড়িয়ে দেওয়াই থাকবে এইরকমই। আচ্ছা, মানে গরু তো মাঠে চালাচ্ছে না? হ্যাঁ, এবং সাথে ভেড়াগুলো মাঠে চলে যাচ্ছে। আর বর্ষা মৌসুমে বিশেষ করে সেই সময় তো কাঁচা ঘাস পাওয়া যাচ্ছে না, সেই সময় খড় খাওয়াচ্ছে আর আপনার বসি খাওয়াই। অনেক ভেড়াই, সব ভেড়াই কিন্তু আপনার খড়টা খায় না। খড়ের সাথে আর কি দিচ্ছেন? আমাদের বেড়া মনে করেন যে এটা অভ্যেস হয়ে গেছে। আমরা মনে করেন যে ওই খ্যারের হাতে ওই যখন ওই মানে খ্যার ছোট খ্যার ওই গোড়ায় দিয়ে দিলি পাতা খায়। আর ওই আপনার ওই বুসি 2 বেলা খালি চারিত পানি দেওয়া থাকে খায়, এতেই। মানে এক্সট্রা কোনো কেয়ার নেওয়ার দরকার হচ্ছে না? জিঙ্ক দেই আমরা, জিঙ্ক ব্যবহার করি। জিঙ্ক দিয়ে ব্যবহার করলে আপনার মনে করেন যে বেড়ার আর এই পশম টসম এগুলো হয় না, বেড়া সম্পূর্ণ থাকে, স্বয়ং সম্পূর্ণ থাকে। আর সেই সময় কি আমান খড়ই খাচ্ছে গরুর সাথে? হ্যাঁ, গরুর সাথে আমান। আমি যদি এখন খড়ের পালার সাথে লাগাই দিই আমান খড় খাবে? হ্যাঁ, আমান খাবে।
আলহামদুলিল্লাহ। ভুসিটা দিচ্ছেন এক্সট্রা? বসিটা এক্সট্রা দিচ্ছেন, ভুসাতে পানি দিয়ে আপনার মাখায় দিচ্ছেন? হয়, পানি কোনো রকম পানি দিয়ে কিংবা হুকনো দেই, হুকনোই খায়, যেটা গাও মাখা যেটা বলি। হ্যাঁ গাও মাখা। ওইভাবে মাখা দিচ্ছেন, সাথে লবণ দিচ্ছেন? হ্যাঁ, লবণ দেওয়া লাগবে, দিয়ে ওটা মানে লবণ দিলে খুব দ্রুত খাওয়া আলাদা, খুব দ্রুত খেয়ে নিচ্ছে। আর বিশেষ করে তো মোটামুটি 20 বছর হলো ভেড়া পালনের সাথে সম্পৃক্ত, এর মধ্যে কি ধরনের রোগগুলো দেখা যায় বিশেষ করে? এর ভিতরে হলো রোগ হলো আপনার পাতলা পায়খানাটাই হলো সবচেয়ে জটিল বেশি। আচ্ছা, পাতলা পায়খানাটা যখন হয়ে যায় তখন এই বেড়া মনে করেন যে টিকান যায় না। যদি এই পাতলা পায়খানাটা যদি মানে এই রোগ বালাইগুলো যদি একজন ধৈর্য পারে তাহলে আর মনে করেন যে তার সমস্যা নেই, বেড়া পালতে পারবে। পাতলা পায়খানাটা জটিল রোগ? পাতলা পায়খানাটা হলো জটিল রোগ। এমনি ঠান্ডা নাই বলতেই চলে, ঠান্ডা তো আমার বেড়া নাই, মানে শীতের মধ্যে দেখতেইছেন আটা বেড়া বেড়া খোলা জায়গায় থাকছে, খোলা জায়গায় থাকে, কিন্তু ওই বাতাসটা ঠেকানোর ব্যবস্থা আছে। ঠান্ডা মারে বেড়া নেই, একমাত্র ওই আগা মাগা বলি হয়তো কারণবশত শুধু পাতলা পায়খানা জনিত সমস্যা বেশি দেখা যায়। সমস্যা এই পাতলা পায়খানা জনিত সমস্যাগুলো কি কারণে হয়? এইটা হলো মনে করেন যে আমার ওই বেড়া যদি কোনো রকমের যদি ভাইরাস ওই ফুড পয়জন ঘাস মাস যদি এগুলো ওই যে বর্ষার পানির ঘাস কত মানুষ খাওয়ায়, যখন দিন তুলে এনে খাওয়ালি পেট ভরবি নি, বাস মানে আমার খরচটা কম, ওইগুলো করবে গেলি তার ফার্ম শেষ। অর্থাৎ ডুবা ঘাস যেটা বলে ওটা খাওয়ানো যাবে না, ডুবা ঘাস খাওয়ানো যাবে না, ওটা খাওয়ানো যাবে না আপনার। তাছাড়া অন্য কোনো সমস্যা দেখা যায় না? অন্য কোনো সমস্যা আমার মানে আর একটু জ্বর মর আসলে নিজেরই চিকিৎসা করি। এমনি তো পিপিআর ভ্যাকসিন তো দেওয়া আছে আপনার? হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে, সব রকমের ভ্যাকসিন দেওয়া আছে। মনে করেন যে জ্বরের ভ্যাকসিন দেওয়া আছে, তরকার ভ্যাকসিন দেওয়া আছে, এই যে দাবা রোগায় ও ভ্যাকসিন, ওগুলো দিয়ে দিই আমরা। কেমিক্যালটা তো দিচ্ছেন? এটা কয় মাস পর? ওটা মনে করেন যে ওই দেওয়া যায় 6 মাস বাদে দিই। 6 মাস বাদে? আসলে 3 মাস বাদে দেওয়াই উত্তম, কিন্তু আমরা ওই 6 মাস বাদে দিই, আমার তো কোনো সমস্যা হয় না। আমি সবসময় পশু হাসপাতালে যোগাযোগ করি। আমার হলো সবসময় পশু হাসপাতালে বড় ডাক্তারের হাতে আমার হলো সবসময় যে ভাই আমার এই অবস্থা, ওনা আমাকে আমি যে কোনো সময় গেলি ওনা আমাকে সাড়া দেয়, বা দরকার হলে সে নিজে আসে আমার ফার্ম দেখে যায়। আচ্ছা, ঠান্ডা লাগলে এটা যে কোনো লোক পশু হাসপাতালে হাতে যোগাযোগ করলে সে ফার্ম টিকাতে পারবে। সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো মানে পশু হাসপাতালে। প্রত্যেকটা মানে থানায় তো একটা করে পশু হাসপাতাল আছে, আপনার এর কোনো অসমস্যা নেই। কোনো ভেড়া এ পর্যন্ত কোনো রোগে মারা গেছে এরকম অভিজ্ঞতা কি আছে? না, আমার ভেড়া মনে করেন যে আমার কোনো ওই পেট ম্যাট ফাঁপে ওই মাইবেট খাওয়া দিলি, কিংবা মনে করেন যে ম্যাগনেশিয়াম আছে, গ্যাসের আছে, ওটা খাওয়া দিলি ঠিক হয়। ওটা হয় না হটায় মোটায় যদি, কিন্তু খাদ্যটা আপনার দেহে খাওয়ানো লাগবে, দেখে খাওয়াতে হবে যে আমি এই খাদ্যটা কোথায় নিয়ে আসলাম বা দিলাম, দেখেই যে মনে করেন যে বেড়ার পেট বেরিয়ে গেল না। আপনার এক মুঠ কম খাই, কিন্তু আপনার কোনো পানির ডোবা ঘাস এনে দেওয়া যাবে না। আর আপনার পেট যে ফেপে যাওয়া, এটা কি কারণে ফাঁপে বলে আপনার? ওই পেটটা ফাঁপে আপনার বেড়া যদি মনে করেন যে হয়তো যদি যে দানাদার খাদ্য যদি গম বসি যদি বেশি খায়, কিংবা একজন ভাত টাত খাওয়ায়, খুদির ভাত টাত খাওয়ায়, এগুলো খাওয়ার হাতে হাতে পেট ফাইবে যাবে। তার মানে এগুলো খাওয়ানো যাবে না? এগুলো খাওয়ানো যাবে না। শুকনো ভুসি ওই মানে ওগুলো খালি হবে, আর কি সমস্যা হবে আপনার? মনে করেন যে খাওয়ান লাগবে হলো ভুসি জাতীয় মাসকলি আছে, মসুর আছে, আপনার ফেঁসারি আছে, এই ধরনের খাদ্য ইয়ারে খাওয়ান লাগবে। আচ্ছা, সেটা গুঁড়ো মাহা দিয়া, ধানের গুঁড়ার সাথে আপনার অন্য যে ভুসিগুলো আছে, অ্যাঙ্কার, হ্যাঁ ওই ছোলা, গম ভুসি, মসুর, আপনার খেসারি, এ ধরনের ভুসিগুলো সব ওই মিক্সার করিয়া সব মানে কোনো রকম পানি দিয়ে আওলা দিয়ে ওরা ওই ডিশ দিক আর একটা হাইটের দিক দিলে ওরা জারদার মতন। হ্যাঁ, এখন তো আপনার দানাদার খাবারের দাম অনেক বেশি। আমি কিচ্ছু দেই না। আবার তো কিছু দিচ্ছেন না? আমি ঘাসের সময় আমি কিচ্ছু দেই না। বর্ষা মৌসুমে তখন তো গত বছরের কথা বলছি, গত বছর আপনার 10টা ভেড়াই আমি যদি ধরি, ভেড়াতে আপনার কি পরিমাণ টাকা দানাদার খাবার লাগছে? দানাদার খাবার আমি মনে করেন যে যাতে আমি যেভাবে খাওয়াই যাতে আমার লস না হয়, আমি সেইভাবে খাওয়াই। এখন মনে করেন যে আমি হিসাব করলাম যে বর্ষায় আমি 1 লাখ টাকার বেড়া বেশি এলা দেবো, আমি 50,000 টাকার হয়তো এইরকম খাওয়াই, আর যাতে 50,000 টাকা যাতে আমার লাভে থাকে, আমি এইরকম একটা হিসাব করিয়া খাওয়াই। মানে ওই লসের দিকে আমি যাই না, আর এই লসের ব্যবসাও না। আর একটা বিষয় জানতে চাচ্ছি, আপনার বর্ষা মৌসুমে শুধু খড় খাওয়াচ্ছেন, সেই সাথে ভুসি, এটা কি অন্য গাছের পাতা খায় কি? পাতা খাওয়ানো যাবে না। পাতা খাওয়ালে আপনি ফার্ম ঠেকেতে পারবেন না। তখন আপনার বেড়ার আমার সবই বাচ্চা ফেলা দিবি, বেড়া দিন কাবুয়া যাবি, তখন আপনি নিজেই হিমশিম খাওয়া যাবেন। এটা কখনো করা যাবে না। পাতা খাওয়ানি যাবে না। পাতা দিন ওরা কোনোদিন মানে না খায়।
বাচ্চা কয়টা করে হচ্ছে? বাচ্চা আমার মনে করেন যে একটা করে বাচ্চা হয়। আমার দেশাল ভেড়াও আছে, ওই যে ওখানে আছে। আমার এই ভেড়ার মনে করেন যে প্রত্যেকটি ভেড়াই একটা করে বাচ্চা, এই যে বড় বড় বাচ্চা, সব এই যে বড় বড় বাচ্চা দেখেন এই যে একটা। ও 3টে জানবি, আমার একটা ওই হচ্ছে ডবল টাকা। যদি ঠিক মতন একজন এই ফার্মটা যদি ঠিক মতন দেখাশোনা করে যদি বাচ্চা মচ্চাগুলো ঠিক লাগতে পারে, তার মনে করেন যে এই গরু বাছুরের থেনিরা বেশি টাকা পাবে। বিক্রি তো করছেন? হ্যাঁ, বিক্রি তো অবশ্যই। বিক্রি কখন কিভাবে করছেন? বিক্রি তো মনে করেন যে আমি ওই বছরে দেখা যায় একবার হলো করি, আপনার চৈত বৈশাখ মাসে জ্বালায় একবার পাটা মাটা দিয়ে একবারে বেশি দিই, মনে করেন যে 2 লাখ 2.5 লাখ। আচ্ছা আচ্ছা, মানে বছরের শেষে? হয়, শেষে বলতে আপনার যখন বেশি করে আষাঢ় মাস হয়, ওই যে বর্ষায় আমার একটু সমস্যা, গরু বাছুর আছে বুঝছেন, খালি দিয়ে তখন এক দাবুর বেশি দিই। দূরের যারা দর্শক বন্ধু আছে অন্যান্য জেলার, আমরা তো বিশেষ করে সাদাতপুর উপজেলা থেকে কথা বলছি, সিরাজগঞ্জ জেলার, তো অন্যান্য জেলা থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পাঠাদার ব্যবস্থা আছে না? সে এখানে আসলে ভালো হয়? সে এখানে আসে দেখে বা আমাকে যদি এসে বলে, আমি মানে দেখে যদি তাকে কিনে দেই, সে সবচেয়ে লাভবান হবে। আচ্ছা, বুঝছেন, আমার ভিতরে তো কোনো এরকম কোনো নাই যে এক ঠকাবো কে আন। সে যদি আমার মতন যদি পাইলে যদি মনে করেন যে সে যদি লাভবান হতে পারে, কি দেশের জন্য, এটা তো দেশের লাভ অবশ্যই। মনে করেন যে আমার কাছে আসলি। আপনি মূলত খামারি? জি। আমাদের দেশে অনেকেই আছে মনে করেন খামারি না, ব্যবসায়ী। তারা কি করছে যে অনেকগুলো ছাগল নিয়ে এসে আপনার ব্যবসা করছে। আপনি তো আর ব্যবসায়ী না। জি না। আপনি তো হাট থেকে নিয়ে আসেননি না, আপনি সরাসরি পালন করছেন আপনার খামারে বাচ্চা থেকে সবগুলো ভেড়া। জি জি। তো সেই ক্ষেত্রে অরিজিনাল খামার থেকে নেওয়াই উত্তম। অরিজিনাল খামার থেকে নেওয়াই উত্তম। একজন নতুন উদ্যোক্তা হাট থেকে ভেড়া কেনাই উত্তম মনে করেন না আপনার খামার থেকে কিনলে? খামারে থেকে কিনলে তার সবচেয়ে ভালো হবে। ওই 8,000 দালালরা মনে করেন যে এই কোন থেন কি লিয়ে এসে ওরা দিয়ে দেয়, বরে না। ওই মেলা আমার মাঠার কাছে নিয়ে আসে বহুত লোক, সিএনজি ভাড়া করে মন থেকে আসে। আইসে ওরা ওই আমি যখন তো চিনি বেড়া, তখন কইয়ে তো কোনোদিনও বাচ্চা দিবে না। আর মানে এই বেড়া ওই খারাপ বেড়া দেখি আড়ে নিয়ে এসে বেচিছে, ওই পরে গুঁড়ো মুড়ো নিয়ে 2-1 দিন বাদে ওরা বেচছে। আবার আমি আমার কথায় আবার ওরা নতুন করিয়ে বাচ্চা মাচ্চা নিয়ে আসে, তখন ঠিকই আমার ফাঁটার কাছে নিয়ে এসে আবার বড়া নিয়ে যায়। আপনার এখানে আসলেই ভালো হয়। আসলেই সে মনে করেন যে পাবি যে ভাই আমার 2টা কি 4টে 5টা ভেড়া লাগবে, মনে করেন যে সাইজ আমি দিয়ে দেবো, ইনশাল্লাহ ওনার লাভ হবে। একবারে বর্ষাতে বিক্রি করে দিচ্ছেন? সারা বর্ষা কয়টা পর্যন্ত রাখছেন? বর্ষায় মনে করেন যে ওই দেখা যায় 15টা বুড়নি, হয়তো একটা পাঠা থাকলে, ওই যে বড় পাঠা আছে, ওই বড় পাঠাটা থাকলেই বেড়া আবার ঘুরে আসতে আসতে আবার পাওয়া যাবে। এই আপনার যে চারণভূমিতে নিয়ে আসছেন, বিশেষ করে আপনার বাথানে যে নিয়ে আসলেন, এই বাথানে কোন মাসে নিয়ে আসেন? বাথানে আমি অগ্রহায়ণ মাসে নিয়েছি। অগ্রহায়ণ মাসে নিয়ে আসছেন? জি। এবং নিয়ে যাবেন কখন? নিয়ে যাবো আষাঢ় মাসের, মানে আষাঢ় মাসে প্রথমেই চলে যাব। আষাঢ় মাসে প্রথম দিকে চলে যাব। এই কয়েকটা মাসে এখানে যে বাচ্চা টাচ্চা যেগুলো বড় হয়ে যাবে, তখনই একবারে একদম সব ছেড়ে দিয়ে সব একবারে, মানে যেটা লাগবো ওই লাহা 2 সাইডে লাগিয়ে একবারে মনে করেন যে বর্ষাটা একবারে বেশি দেবো, একবারে বিক্রি করে দেবো। এখন কনসেপ্ট আছে কয়টা, বিশেষ করে গর্ভধারণ অবস্থা আছে? গর্ভধারণে আপনার জাতড়ি দেখতেছেন, নগদ তো নিম্নে মনে করেন যে আমার 30-35টা বাচ্চা দিবি। 30 থেকে 35টা বাচ্চাই দিবি। যে এই বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স কতদিন? এই বাচ্চাটার বয়স হলো আপনার 3 মাস হয়েছে। 3 মাস? জি, 3 মাস চলছে বাচ্চাটার বয়স। আর বিশেষ করে বাচ্চা দেওয়ার পরে সেটা আবার কতদিন পরে কনসেপ্ট করে? ওই আপনার 40 থেকে 45 দিন। 40 দিনের মধ্যেই দিবি, হয়তো 2-4-5 দিন এরকম হইতে পারে, একটু কম বেশি হয়। আমাদের দেশি অরিজিনাল এখনো 2-4টা আছে। হ্যাঁ, এর মধ্যে থেকে আপনার ক্রস হচ্ছে, যেমন এই যে একটা দেখতে পাচ্ছি আমাদের দেশি হলেও মোটামুটি অনেক বড়। তো মোটামুটি ওইটার প্যাডেতেন ওই যে ওইগুলো হচ্ছে, ওই যে এই যে বড় বড়গুলো। হ্যাঁ, ওই যে হচ্ছে ওইটার প্যাডেতেনই ওই যে ওইটা হচ্ছে। আর আমরা ওই যে পাঁঠা রেখে দিছি, ওই পাঁঠাই হলো মনে করেন যে আসল। আচ্ছা, একটা হাই ক্রস বিশেষ করে যেগুলো কনসেপ্ট আছে, এরকম একটা ভেড়ার দাম কত হতে পারে? এগুলো একটা মনে করেন যে আপনার একটা ভেড়া যদি বোঝে যে এই জিনিসটার এত দাম, মনে করেন যে একটা ভেড়ার নিম্নে 25,000 টাকা দিয়ে নেওয়া লাগবে। 20-25,000 টাকা? 20-25,000 টাকা দিয়ে নেওয়া লাগবে। এই বাচ্চাটার দাম কিরকম হতে পারে? এই বাচ্চাটা মনে করেন যে আপনার এখন লিভেল এই বাচ্চাটা মনে করেন যে আপনার এই বাচ্চাটা এখন লিভেল হলে 8,000 টাকা লাগবে। 8,000 টাকা দাম? জি, 8,000 টাকা লাগবে। প্রায় বড় ভেড়ার সমানই কিন্তু চলে আসছে। বড় ভেড়ার সমানই চলে আসছে, দুধ খাচ্ছে। সালম ভাই বলেন, ভেড়াগুলো কি মাটিতে রাখছেন গরুর সাথে, না আপনার এর জন্য মাছা করা? না, আমরা এইভাবে মাটিতে রাখি আমি, কিন্তু সব সময় পরিষ্কার, জায়গাটা শুকনো থাকা লাগবে।
মানে ওর গায়ে যাতে কোনো সময় ঠান্ডা না লাগে। ঘরের মেঝেটা একটু উঁচু আছে সম্ভবত। হ্যাঁ উঁচু আছে, মনে করেন যে ওরা যখন শয় তখন দেখা যায় যে ওই ম্যাক ট্যাগ আসলেও ওরা ওই উঁচু জায়গায় মানে এমনভাবে হয়, ম্যাক আসলে তো ঘরের ভিতর যদিও ম্যাক সারিয়ে গেলি তখন বাইরে আসলি হাতে হাতে ওই জায়গাটা শুঁকো যায় বৃষ্টি নামার পরেই, মানে বৃষ্টি শেষ সেই জায়গাটা শুঁকো যায় তখন সেই জায়গা হয়ে থাকে। অর্থাৎ এক কথায় যে আপনার মাটিতেই রাখছেন, মাছা নাই? না মাছা নাই। তাতে কি কোনো সমস্যা হচ্ছে? না আমার কোনো সমস্যা নেই। কোনো সমস্যা না, আপনি দেখতেইছেন এই যে কোনো সমস্যা, যথেষ্ট সুস্থ সবল দেখতে পাচ্ছি। এমনিতেই শীতকাল কিন্তু ভেড়ার জন্য একটা দুঃসময়ই বলবো আর কি, সেই সময় বাচ্চা হলো অনেকেই বাঁচাতে পারছে না। না আমরা একটা বাচ্চাও নষ্ট হয় নাই শীতে, না কোনো সমস্যাও নাই। এর মধ্যে তো আমি দেখলাম যে কয়েকটা বাচ্চাও দিয়েছে। হ্যাঁ বাচ্চা আছে দিছে। এটা বাচ্চারা ওইটা বয়স কত দিন? এই মনে করেন যে 8-10 দিন দিছে বাচ্চা, 8-10 দিন দিছে। ওটা তো দেশি, যার কারণে ওটা বাচ্চা একটু মানে বেশি হচ্ছে। আর যেগুলো ক্রস সেগুলো আপনার একটাই দিবি। প্রথমবার বাচ্চাতে একবার দিচ্ছে না, আপনি দ্বিতীয়বারই আর একটাই দিবি। ওই দেশাল যেটা আছে ওই দেশালে যদি আমি এই পাঁটা দিয়ে ভরাই তাহলে মনে করেন যে আমার ওই 2টে বাচ্চা হবে, কিন্তু তারপরে আবার ওই বাচ্চা যখন বড় হবি তখন আবার মনে করেন যে আপনার ওই বরণ গেলি ওই আবার একটা করে হবি। একটা করে হচ্ছে? জি, এই একটা তখন করো যাওয়া যাবে, ক্রসে একটা করে, তখন এই একটাই আসবে। দীর্ঘ সময়ে আপনার পালন করছেন, তো সেই ক্ষেত্রে এটা পালনে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ পরিকল্পনা মনে করেন যে এটা খুব আমার শখ যে বেড়া আমি মানে বেড়া পালবো, বেশি বানাবো, বেড়ার পর আমার ধীরে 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 মানে আগ্রহ আগেতেছি। আচ্ছা আচ্ছা, আরো বৃদ্ধি করার পরিকল্পনা আছে। নতুন উদ্যোক্তা আছে দেশে অনেকেই চাচ্ছে আপনার মতো এরকম খামার করা, বিশেষ করে ভেড়া পালন করতে আগ্রহী, তো সেই ক্ষেত্রে তাদের কি পরামর্শ দেবেন? পরামর্শ হলো আপনি যখন মনে করেন যে ওনা কিনবি, বেড়া কেনার সময় দিয়ে কেনা লাগবি যে এর কোনো অসুখ আছে নাকি, হয়তো মনে করেন যে সে 5টা পাটি কিনলো, একটা পাঁঠা ভালো জাত পাঁঠা কিনে নিয়ে আসলো, তবেই সে ফার্মে লাভবান হইতে পারবে। কিন্তু কেনার সময় তার দেহে শুনে কিনা লাগবে। এখন একজন বেড়া কিনবে আসে, আমরা ওই দাম চালি, এর দামের এও জানে না, মানে দামও দেয় না, ও দেহে চলে যায়, যা ওই পাতি বেড়া কিনে নিয়ে চলে যায়, তাতে দেখা যায় যে হয় খামারে লাভ আসে না, পরে আর চালাবে পারে না। কিন্তু এই আমার মতন এরকম সিস্টেম করে যদি সে করতে পারে, সে 100-তে 100 লাভবান হতে পারে। এই দেখেন আমার পাঁঠা আছে, কতটি পাঁঠা আছে, একটা আছে 2 ডিয়া, 3 ডিয়া, 4 ডিয়া, ওই যে 5টা, ওই যে ছোটগুলো তো দেখাইলে আমি আপনাকে, যে ছোট দেখেন পাঁঠা আমার একবারে বড় থেকে শুরু করিয়া একবারে বাচ্চা পর্যন্ত আমার পাঁঠা আছে। আমি নিম্নে মনে করেন যে ওই বড় পাঁঠাটা বেচব হইলো আপনার, ওই বড় পাঁঠাটা বেচব নিচে 40-45 হাজার টাকা। ওই বড় পাঁঠাটা বেচব, হাইট ওয়েট যার বেশি তার দামও বেশি। ওই আমার পাঁঠা হেনতে নেই মনে করেন যে 1000 টাকা কেজি দিয়ে নিয়ে যায়। ঠিক আছে সালম ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ভেড়ার খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের সালম ভাইয়ের ভেড়ার খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।